হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকের রেসিপিটা বুঝতেই পেরে গেছো ছবিটা দেখে। তো আজকের রেসিপি হচ্ছে উচ্ছেবাবু সন্দেশ। তো চলো কি কি লাগছে দেখি। তো এই যে প্রথমে আমি দু এই ভিনিগারের যে ক্যাপটা আছে ওই ক্যাপের 2 ক্যাপ ভিনিগার নিয়ে নিলাম। আর সেম পরিমাণে 2 ছিপি মতো ওই ক্যাপটারই 2 ক্যাপ মতো আমি এমনি জল নিয়ে নিলাম। তো দুটোকে একসাথে মিক্স করে নেব। তো এই যে মিক্স করা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এটা আমার 1 কেজি দুধ আছে, ফুল ফ্যাট মিল্ক। তো এটাকে একটু জাল হয়ে এলে আমি তারপর ভিনিগারটা দিয়ে দেব। এই যে আমার পুরোপুরিভাবে জাল হয়ে গেছে। এবার এই যে ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা এই সময় সিমে রাখতে হবে, মিডিয়াম আঁচে রাখতে হবে। এভাবে অল্প অল্প করে নাড়লে আস্তে আস্তে ছানাটা কেটে আসবে। তো যতক্ষণ ছানাটা কাটে দেখি। তো বলে রাখি আমি এটা তৈরি করেছি, এই যে আর একটু ভিনিগার দিয়ে দিলাম, ছানাটা কাটছিল না তাই। এই যে দেখো আস্তে আস্তে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে দুধের থেকে। জলটা একদম একটু সবুজ না হওয়া পর্যন্ত তো একটু অল্প অল্প করে ফুটতেই দিতে হবে। দুধ ছানা আর জল যেন পুরো আলাদা হয়ে যায়, জলে যেন কোনো সাদা ভাব না থাকে, তাহলেই বুঝতে হবে যে হ্যাঁ একদম ছানা তৈরি হয়ে গেছে। তো এখানে বলে দিই, আমি প্রথম কথা পালং শাকের রস ব্যবহার করিনি, কেন কি এটা তো গ্রীষ্মকাল। তো তাই পালং শাক পাওয়াটা একদম অসম্ভব ব্যাপার, আমাদের এখানে পাওয়াই যায় না। তো তাই আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, যেহেতু পালং শাক আমি পাইনি, পাওয়া যাবে না এখন। তো এই যে ছানাটা আমার নিয়ে নিয়েছি ঢেলে, এবার একটু জল দিয়ে পরিষ্কার করে নেব যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। আর এইভাবেই ছানাটা একটু পরিষ্কার করে নেওয়ার পর ঝুলিয়ে রেখে দেব জল দিয়ে। জলটা পরিষ্কার করে নেব, জলটা ছেঁকে নিয়ে এবার এই ছানাটাকে ভালো করে হাতে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই যে এইভাবে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকম দানা না থাকে। না হলে দানা থাকলে কি হবে, কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই একটু দানা দানা পাড়া হয়ে যাবে যদি ভালো করে ছানাটা না মাখা হয়। তো তাই ভালো করে ঠেসে ঠেসে হাতের এই রকম করে ছানাটাকে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাখতে হবে যেন ছানাটা একদম নরম পাড়া হয়ে যায়। আর এটাও বলে দিই, এই যে এখানে যেমন আমি 1 চামচ মতো ময়দা দিয়েছি, খুব বেশি ময়দা দিইনি। তা আবারও মেখে নেব। আর একটা বলে দিই, ছানাটা জল ঝরাবে, খুব শক্ত করে না, আবার খুব নরম না, মিডিয়াম, ছানাটা যেন একটু নরম নরম থাকে, তখন সেই অবস্থা থেকে ছানাটাকে মাখতে হবে। এই যে আমি কড়াইয়ে দিয়ে দিলাম, এবার একটু একটু নাড়তে থাকবো যতক্ষণ না আমার ছানাটা হয়ে আসে। তো এই সময় গ্যাসের আঁচটা খুব বেশি জোরে করা যাবে না, মিডিয়াম আঁচেই রাখতে হবে। পুরো মিষ্টিটা তৈরি করতে গ্যাসটা মিডিয়াম আঁচেতেই রাখতে হবে। তো এই যে এই অবস্থায় ছানাটা যখন আমি চিনি দিয়ে দিলাম, অনেকে চিনি, যেটা আমি চিনি দিয়ে করেছি, অনেকে সুগার ফ্রিও করতে পারেন। তো যেহেতু মিষ্টি খাচ্ছি আর মিঠাইয়ের হেলদি রেসিপি করতে, হ্যাঁ ওরা চিনি দেয়নি, চিনির বদলে অন্য কিছু ব্যবহার করেছে, সুগার ফ্রি ব্যবহার করেছে। তো আমাদের চিনিই দিচ্ছি। তো এই রকমভাবেই নাড়তে নাড়তে তৈরি করতে হবে উচ্ছেবাবু সন্দেশ। তো সবাই দেখলাম বানাচ্ছে, তো আমিও ভাবলাম চলো আমিও বানিয়ে ফেলি
উচ্ছে বাবু সন্দেশ, দেখি কেমন হয়। তবে সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ দারুণ খেতে হয়েছে। তো তোমরাও ঘরে ট্রাই করে দেখবে। আশা করি এই যে এই রকম যখন একদম সবগুলো একসাথে জমাট বেঁধে যাবে, প্রায় খুন্তিতে লেগে লেগে যাবে, তখন বুঝবে তোমার সন্দেশ একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে একটু সাদা অংশ আমি তুলে নেব। হ্যাঁ, এই যে একটু সাদা অংশ আমি তুলে নিলাম। আর ছাড়তে আর চায় না। এবার একটু ফুড কালারই দিয়েছি, যেহেতু পালং শাকের রস পাওয়া এখন অসম্ভব, মানে আমাদের দিকে তো পাওয়াই যায় না। তো তাই এই যে আমি গোল করাটা ঠিক দেখাইনি, মানে একটু পটলের মতো করতে হবে, তো সেইটা দেখাইনি তোমাদেরকে, মানে দেখানো হয়ে ওঠেনি। আবার যদি কোনো দিন করি তো সেদিন দেখিয়ে দেবো শেপটা কেমন করছি। তো শেপটা দেখতেই পাচ্ছ, এক কথা যেরকম পিঠে খাওয়া হয় পিঠের মতো শেপটা দিলেই হবে। তো এই যে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি উচ্ছের মতো, যতটা পারলাম। আমি হয়তো খুব একটা ভালো পারিনি, অনেকে আমি দেখলাম ভিডিওগুলো, অনেকে আমার থেকেও অনেক ভালো ডিজাইন করছিল, তো আমার ডিজাইনগুলো এত ভালো হয়নি। তো এই দেখো আবারও একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। তো আমি এখানে বলে দিই উচ্ছের যে বোঁটাগুলো, তো আমি কি করব বুঝতে পারছিলাম না উচ্ছের বোঁটাগুলো কি করে করব। তো তার জন্য বাড়িতে লবঙ্গ ছিল, লবঙ্গ দিয়ে করে দিয়েছি। দেখো এই দেখো লবঙ্গ দিয়ে উচ্ছের বোঁটাগুলো করে দিয়েছি। কেমন লাগছে তোমরা বলো, আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আশা করি খুব ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আরও এরকম মিষ্টির রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো প্লিজ আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে, আর সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। তো প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।